স্টার্ট। অ্যাকচুয়ালি তাই করে, প্রথমে অনেকটা জল ঢেলে নেয়। হ্যাঁ এবার ছিপিতে জলটা ঢেলে নি, ছিপি দিয়ে ঢালতে থাক। আরে তোরা বাঁদিকে সবাই মিলে ডান দিকে চলে গেছে। ওই দেখ, বললাম ছিপিতে জল ঢেলে নিয়ে ইউজ কর। এবার শিবম ছিপিতে জল ঢাল, জল ঢাল। হ্যাঁ কিরকম না হবে কি করে? হ্যাঁ আছে, পড়লো তো। হ্যাঁ ঠিক আছে, হবে না, জল পড়ছে না। এ জলটা হবে না, হবে না, হবে না। এই জল না তো বাবা টিভিতে নাচছে। না না, ওইটা টেবিল নলে পড়লে হবে না। দারুণ দিল শিবম। ফেলে দে না, এবার লাইন আউট হবে। নিগাত না না, অনেক দেরি। হ্যাঁ ফেলে দাও, বিন্দু হচ্ছে না, গ্যাপ পড়েছে। সিয়ম জান নিজন নেই। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ওদের কেউ হারবে না। হ্যাঁ এইবার শিবম হবে না। এই ক্যামেরাতে ঢোক ঈশান। ক্যামেরাতে ঢোকিস। ফেলে দে শিবম, কি করছিস? নুন খা। কি আর বেশি না না, এখনো দেরি আছে। একটু দেরি আছে। সিয়ম নে নে ফেল ফেল। কত বড় গ্লাস রে। ওটা পুরো ফ্লোটিং এর মধ্যে রয়েছে তোর জন্য। সিয়ম দাদা খান দাদা। আচ্ছা আচ্ছা, আমি আছি। এবার শিবম আউট। শিবম উঠাও। কাটাইছেন বাবা। কি? লাইন আউট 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 আউট।